আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটি 1109 টাটা ট্রাক রিভিউ করতে আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনাদের জানানোর চেষ্টা করব এই গাড়িটি কেন বাংলাদেশে এত বিখ্যাত, সবার প্রিয় একটি গাড়ি। কারণ এই গাড়িটা ব্রিজ ক্যাপাসিটি মাল টানতে পারে। গাড়িতে আপনি অনায়াসে 13 থেকে 14 টন মাল টানতে পারবেন। দেখেন গাড়িটা, এটা একটি 1109 ট্রাক। এই গাড়িতে সাধারণত 16 থেকে 19 ফিট পর্যন্ত বডি হয়ে থাকে। দেখেন গাড়িটাতে চাকা ব্যবহার করা হয়েছে 8-25-20। গাড়ি পাবেন গাড়িটার সামনে 2টা টায়ার এবং পিছনে 4টা টায়ার এবং স্পেয়ার একটি টায়ার দেওয়া হয়েছে। গাড়িটির স্প্রিং সেট দেখুন কত সুন্দর। পিছন থেকে গাড়ির লুকটা দেখেন। আসলে 1109 গাড়িটা গর্জিয়াস একটা গাড়ি। গাড়িটা দেখেন চ্যাসিসটা কত শক্তিশালী একটা চ্যাসিস দেওয়া হয়েছে গাড়িটার মধ্যে। দেখেন যার কারণে গাড়িটা বাংলাদেশে খুব জনপ্রিয়তা পেয়েছে। কারণ আমি বলবো বড় গাড়ির ক্ষেত্রে বড় যে গাড়িগুলো আছে 16-15, ওগুলোর সাথে 1109 অনেক সাশ্রয়ী একটা গাড়ি আর কি। এই গাড়িটা আপনার 4 সিলিন্ডার একটা ইঞ্জিন এবং 7টি গিয়ার ব্যবহার করা হয়েছে। 7 গিয়ারের একটি গিয়ার বক্স দেওয়া হয়েছে গাড়িটার মধ্যে। গাড়িটা আপনারা চাইলে ক্যাশ এবং সেমি ক্যাশ এবং লং টাইম কিস্তিতেও নিতে পারবেন নিটল মোটরস থেকে। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে আপনাদের আশেপাশে নিটল মোটরসে যোগাযোগ করতে পারেন। গাড়িটি এয়ার ব্রেক সিস্টেম। দেখেন গাড়িটা কত সুন্দর দেখা যায়। বন্ধুরা, গাড়িটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 24 লক্ষ টাকা। আপনারা চাইলে নিটল মোটরস থেকে লং টাইম কিস্তিতে বা সেমি ক্যাশেও গাড়িটা নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।